নমস্কার, নেচার ফার্মিংয়ে আপনাকে স্বাগতম। একজন নতুন খামারি কিভাবে ফার্ম পরিচালনা করে সেই বিষয়গুলো আজ দেখব। এই তো তাই হ্যাঁ, এটা তো তার। আমার এখানে ছাগল সংখ্যা কম, ভ্যারাইটি বেশি। হুম, আমার ছাগল সংখ্যা কম, ভ্যারাইটি বেশি। হ্যাঁ, আপনার কালেকশন খুব ভালো ভালো কালেকশন আছে। হরি আছে, ওটা হরিয়ানি। হুম হুম, ওই যে যমুনাপাড়ি, এইগুলো শিরোহী, এইটা আচ্ছা আচ্ছা, আরেকটা মানে এই এরই বাচ্চা, ওই যে ওই সাদাটা, হ্যাঁ হ্যাঁ, এই লালটা এরই বাচ্চা। আচ্ছা আচ্ছা, 8 মাস করে বয়স দুটো। হ্যাঁ, ওই একটা শিরোহী, ব্ল্যাক আছে দুটো। এইটা এই দুটো না, এইটা এইটা এইটা, লাল সাদা, হ্যাঁ লাল সাদা কালো, আর হ্যাঁ ওই হ্যাঁ যে হ্যাঁ, ওইটা হ্যাঁ, এটাও নেড়া মুন্ডা, এরও শিং হয় না। হুম হুম, এগুলো মুন্ডা ছাগল, এগুলো শিং হবে না। আচ্ছা আচ্ছা। এখানে কতটা জায়গা আছে? অল্প জায়গা, 5 কাঠা জায়গার উপরে এখন ঘরটা কম। 5 কাঠা, আচ্ছা আচ্ছা। এইটা করছেন না? হ্যাঁ এটা ওই মাজা করবেন তো? হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ এটা করা হয়েছিল লকডাউনের সময়। হ্যাঁ, কোনো মানে কোথাও বেরোতে পারছি না, তো নিজেরাই বসে বসে এটা ঘরটা তৈরি করা। এবার হ্যাঁ, এখন একটা ভালো প্রজেক্ট তৈরি করছেন আর কি। দুটো চারটে ছাগল ওখানে রাখতাম। হুম হুম, তো এই সপ্তমীর দিন ছাগল এনেছিলাম, হুম হুম, দেখতে দেখতে এই এতগুলো বাচ্চা কাচ্চা এখানে দিয়ে দিল। হ্যাঁ তারপরে এখন দেখছি যে না, এত যখন হয়ে গেছে একটু ঘরটা করি। হ্যাঁ, ভালো ভালো হচ্ছে এখন। তো এখন আপনি খেতে কি দিচ্ছেন এদেরকে? এগুলোকে তো আমি মানে হাতে করে যা দিই তাই, হুম যা দেবো তাই। মানে হুম, সকালবেলা বিচুলি দিই, আপনার গম ভুসি, হ্যাঁ ছোলার খোসা, হুম হুম, আটা, আচ্ছা, আর হচ্ছে কি আপনার একটু লবণ, হ্যাঁ এই দিয়ে মাখিয়ে টাখিয়ে দেওয়া হয়। দুপুরবেলা থাকে আপনার খুদ, হ্যাঁ ভুট্টার দানা, হ্যাঁ, তারপরে মুগ চুনি, ছোলা চিনি, হুম হুম, এই লবণ গুড় দিয়ে ওটাকে চাল দেওয়া হয় অনেকটা। আচ্ছা আচ্ছা, তারপরে এবার আটা দিয়ে জল দিয়ে গুলে হ্যাঁ, দু তিন জায়গায় দেওয়া হয়। আচ্ছা আর আচ্ছা। বিকেলবেলা তোলার আগে একটু ঘাস টাস খাইয়ে পেট ঝাম করে খেতে যায়। মানে আপনি দানাদার খাবারটা বেশি দিচ্ছেন? আর আসলে কি, আমার এখানে জায়গাটা কম, আমি অত বিরাট বিরাট জায়গা তো পাই না। হ্যাঁ তো আমার অন্য জায়গায় জায়গা রেখে সেখান থেকে ঘাস এনে খাওয়াতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এইখানে মানে চাইছি যে কীভাবে সিস্টেমের মধ্যে রাখা যায়। হ্যাঁ, না আপনার এই পজিশনটা খুবই সুন্দর, বুঝলেন তো? তো এখানে আপনি যেমন করেছেন পজিশনটা, আরও অনেক করতে হবে। যে আমার এই জায়গা থেকে মার্ক আছে, এখানে যদি আমি যখন যদি নেটের ওয়াল করে দিই, তো এই হ্যাঁ জায়গাটাও বেরিয়ে যাবে এক্সট্রা। হ্যাঁ, এইসব প্ল্যানিংয়ে করা, কারণ ওই মানে করতে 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 এক্সপিরিয়েন্স বাড়ে, হুম হুম, তখন করা হয়। এটা জোগাড় করে করা মানে, হ্যাঁ চলো এটা লাগবে আজকে এটা করে দিই, এটা লাগবে আজকে এটা করে দিই, এরকম করতে করতে এখন বাধ্য হয়ে করতে হচ্ছে। এই ঘরটারগুলো যে এরকম যে পিলার টিলার তুলে আচ্ছা আচ্ছা। করতে হচ্ছে। তো এখানে কত ছাগলের ক্যাপাসিটি হবে? এখানে আপনার 50টা ছাগল থাকতে পারবে, এটা 500 স্কোয়ার ফুট আছে। আচ্ছা আচ্ছা, 5 ছাগলে যদি আমি একটা বড় ছাগল এখানে 5 স্কোয়ার ফিট রাখি, হ্যাঁ এনাফ। তো এখানে ওদের হিসাবে মানে 100 ছাগল, কিন্তু আমি চাচ্ছি 50টা থাকে। হ্যাঁ, বেশি লোড দিয়ে লোড প্রয়োজন দিয়ে নেই। সমস্যা নেই। একটু খোলামেলা থাকলে এরাও কি সুস্থ থাকবে, তাই না? আমার এখানে সত্যি কথা বলতে কি রোগমুক্তই আছে প্রত্যেকটা ছাগল। হুম, কেন পরিষ্কার আছে আপনার ফার্ম অনেক। এখন বৃষ্টির সময়ও দেখুন জল কাদা নেই। জল ভাই, হ্যাঁ, অনেক উঁচু, ওই যে দেখেন রাস্তার দিকে অনেকটা উঁচু আছে, ওই নিচে জমিগুলো অনেক নিচু, হুম। এখানে জল ভাই। তো এখন আপনি বিক্রি করছেন তো নাকি? এখন বিক্রি করছেন না, এখন আপনি প্রোডাকশন হচ্ছে। এখন প্রোডাকশন লাইন রেডি। আচ্ছা, তবে হ্যাঁ, বিক্রি তো আমাকে করতেই হবে। যেরকম আমার যদি আপনি ধরেন প্রোডাকশন লাইন রেডি করতে চান, আপনাকে মিনিমাম 20টা ছাগল যে সবসময় গাভিন থাকবে। বছরে মানে আপনি বছরে 20টা ছাগলের থেকে বাচ্চা নেবেন। হুম, পার মান্থ আপনি গড়ে 1.5খানা পাচ্ছেন, আচ্ছা আচ্ছা, 1.5টা ছাগলের বাচ্চা পাচ্ছেন। তো হ্যাঁ 2টো করেও বাচ্চা যদি হয়, তার 3টে করে বাচ্চা আপনি পাচ্ছেন সেটাই। গড়। তো সেটা রেডি করতে গেলে তো আপনার ছেলে বাচ্চা হবে, সেগুলো তো বিক্রি করতে হবে। হুম, সিস্টেমে ফেলতে গেলে তো একটু সময়ের প্রয়োজন। সময় লাগবে, হ্যাঁ সপ্তমীর দিন ছাগল তুলেছি, আর আজকে এখনো সপ্তমী আসেনি, এই তো কটা দিন বয়স। হ্যাঁ, এখন 1 বছর হয়নি। না, এইখানে সব বাচ্চা এখানে আছে, এই বড় বাচ্চা, ওই যে বাচ্চা, সব এখানেই হয়েছে। হ্যাঁ,
ভেতরে আছে। এটা এটা কদিন হচ্ছে ওই যে বসে আছে? ওইটাকেই আপনাকে দেখাবো। 6 দিনের বাচ্চা। 6 দিনের বাচ্চা। খুব সুন্দর বাচ্চা হয়েছে। বাচ্চা আপনি না তুললে বুঝতে পারবেন না, তোলেন বাচ্চাটা। 6 দিনের বাচ্চা। এটা আবার এর বাচ্চা, এটা এর বাচ্চা, হুম হুম। এটা এর বাচ্চা, এইটা আর ওইটা। এইটা হ্যাঁ এটা, আচ্ছা। আর এই কালোটা হুম। আর ওই যে জল খাচ্ছে হুম হুম। ওইটা হচ্ছে এর বাচ্চা, এই কালোটা। এটার আর এর বাচ্চা 3টে দিয়েছে, বললাম গতবার, এবার 4টে দিয়েছে। আচ্ছা। এর বাচ্চা এই একটা, ওই একটা, হ্যাঁ হ্যাঁ। আরেকটা ওই যে। এগুলো তৈরি হয়ে গেছে আবার। হ্যাঁ এ তো এখনো বয় হয়নি, পুজোর সময় দাঁত ready হবে। দাঁত এসছে? দেখেন না দাঁত আসেনি এখন, এসছে দু দাঁত এসছে। এগুলো অনেক বড় হবে, হুম। মানে ক্রসের তো, এগুলো তো এখনো ডাক আসেনি। এটা ডাক আসবে, ওটা ডাক আসেনি, টাইম লাগবে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। ফার্মিং সম্বন্ধে আরও তথ্য জানতে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।